আরাম তোমাকে ধ্বংস করছে, কষ্ট না। যতদিন আরামে থাকো ততদিন পিছিয়েই থাকবে। এই ভিডিও সান্ত্বনা দেওয়ার জন্য না, আরাম ভাঙার জন্য। সময় নাই না, প্রায়োরিটি নাই। যেটা দরকার তার জন্য সবাই সময় বের করে। এই ভিডিও যদি রাগ লাগায় তাহলে ঠিক জায়গায় লেগেছে। গড়পড়তা মানুষরাই গড়পড়তা জীবন পায়। তুমি আলাদা হতে চাইলে কাজও আলাদা করতে হবে। এই ভিডিও দেখো, তারপর সিদ্ধান্ত নাও। ভয় এখন কষ্ট দেয়, কিন্তু ভবিষ্যতের আফসোস আরও বেশি পড়ায়। আজ যদি থামো, কাল নিজেকেই দোষ দেবে। এইটা মোটিভেশন না, এইটা সতর্কতা। সবাইকে দেখানোর দরকার নাই, রেজাল্ট দেখালেই চলবে। চুপচাপ কাজ করো, শব্দ করবে সাফল্য। এই ভিডিও লাইক পাওয়ার জন্য না, লাইফ বদলানোর জন্য। ধন্যবাদ।